অবশেষে তৈরি করেই ফেললাম কয়েল পাখির জন্য 250 ডিমের ইনকিউবেটর মেশিন। তো আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে এই ইনকিউবেটর মেশিনটি বানালাম এবং কত টাকা খরচ হয়েছে এই ইনকিউবেটর মেশিনটি বানাতে। তো দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, গাজী এগ্রো ফার্ম সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের মাঝে ইনকিউবেটর বানানোর ভিডিও। তো অনেকদিন ধরে একটি ইনকিউবেটর বানানোর প্ল্যান করছিলাম। তো আগের দিন দেখতেই পেরেছিলেন ভিডিওতে যে আমি ইনকিউবেটর যাবতীয় সকল জিনিস এনে রেখেছিলাম। তারপর আজকে শুরু করে দিলাম ইনকিউবেটর কাজটি। তো ভিডিওতে দেখতেই পারছেন আমি আমার বন্ধু বলে যে ককশিটটি আছে ওইটাতে ভালোভাবে ট্যাপ পেঁচিয়ে নিচ্ছিলাম। তো ইনকিউবেটর দিয়ে আগে ভালোভাবে ট্যাপ দিয়ে পেঁচিয়ে নিতে হবে যাতে বাইরের কিছু লাগলে ইনকিউবেটরে ক্ষত না হয়। তো এই জন্য ভালোভাবে ট্যাপটা পেঁচিয়ে নিতে হবে। তো যে কোনো ট্যাপ পেঁচালে হবে আমাদের ঘরে। তো এরকম ট্যাপ ছিল তাই আমি এটাই পেঁচিয়ে নিচ্ছি। এটাই ছিল আমাদের ইনকিউবেটর বানানোর প্রথম অভিজ্ঞতা, কারণ এর আগে আমরা কখনোই ইনকিউবেটর বানাইনি এবং এই ইনকিউবেটর সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। তারপরেও আমরা নিজে থেকে বানালাম, কারণ এটিরও একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে আমরা মনে করেছি, তাই এটি আমরা নিজে থেকেই বানিয়েছি। নিজেই চেষ্টা করে বানিয়েছি, কেমন হয়েছে জানি না, তবে চেষ্টা করেছি। অনেক ভুল ত্রুটিও হয়েছে এর মাঝে, তবে এই ভুল থেকেই শিখতে পেরেছি নতুন করে। তো আমাদের ট্যাপ লাগানোটা প্রায় শেষ, এখন আমরা হোল্ডার এবং ফ্যানের কাজটা শুরু করে দিলাম। তো এখানে আগে আমরা মাপ দিয়ে নিচ্ছিলাম যে কোনটা কোন জায়গায় বসবে, তো কলম দিয়ে ওইভাবে মাপ দিয়ে নিয়েছিলাম। তো তারপর আমরা ফ্যান লাগানোর জন্য আমরা জিআই তারটা ইউজ করেছি, কারণ আমাদের তেমন কোনো ঘাম নেই, তাই আমরা জিআই তারটা ইউজ করেছি ফ্যান লাগানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা ভালোভাবে দুই পাশ থেকে জিআই তার দিয়ে ফ্যানটা ভালোভাবে সেট করে দিচ্ছি একবারে লাইটের অপর পাশে, যাতে এখানে তাপটা ভালোভাবে কন্ট্রোলে থাকে এবং ডিমের উপরে ভালোভাবে প্রভাবিত হয়। এই জন্য এখানে ভালোভাবে সেট করা লাগে। তো চলুন আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করে নিই যে আমার এই ইনকিউবেটরটি বানাতে কত টাকা খরচ হয়েছে। তো আমার এই ইনকিউবেটরটি বানাতে মোট গাড়ি ভাড়া সহ 1500 থেকে 1600 টাকার মতো খরচ হয়েছে। তো অনেকে বলতেই পারেন যে ভাই আপনি তো 1500-1600 টাকার ভিতরে একটি ইনকিউবেটর কিনতেই পারতেন। তো আগেই বলে নিই আপনাদেরকে, এই ইনকিউবেটরটি বানানোর মূল কারণ হচ্ছে শুধু ডিম ফুটাবো তাই নয়, আমরা এটা সম্পর্কে একটা অভিজ্ঞতার জন্য ইনকিউবেটরটি নিজের হাতে বানালাম। তো তারপর ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারির কাজটা শুরু করে দিলাম। ব্যাটারি মানে হচ্ছে যেটা পাওয়ার সাপ্লাই আর কি, যেটার মাধ্যমে ফ্যানের লাইনটা দেওয়া হয়, ওইটার কাজটা শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা ভালোভাবে বসিয়ে নিলাম এবং সুপার গ্লু দিয়ে সেট করে নিলাম। তো সুপার গ্লুটা খুব অল্প পরিমাণে ইউজ করবেন, না হলে ফর্মটা গলে যেতে পারে। তো এখানে থামটা ইউজ করাই ভালো আমি মনে করি। তো আমার কাছে যেহেতু গাম ছিল না তাই আমরা সুপার গ্লু ইউজ করেছি। তো এখন আমরা কন্ট্রোলারটা ভালোভাবে সেট করে নিলাম পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি। তো দেখতেই পাচ্ছেন আমার কন্ট্রোলারটিও সেট করা প্রায় শেষ। এখন ভালোভাবে তাতে সুপার গ্লু লাগিয়ে দিব হালকাভাবে, যাতে এটা উঠে না যায়। তো ব্যাটারির পাশাপাশি আপনারা কন্ট্রোলারটা সেট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের তার একটু কম লাগবে। আর আমার এই ইনকিউবেটরটিতে প্রায় 250টির মতো কয়েল পাখির ডিম দেওয়া যাবে, কিংবা তার চেয়েও বেশি। আর মুরগির ডিম বা হাঁসের ডিম দেওয়া যাবে 120টির মতো। এখন দেখতেই পাচ্ছেন আমার কন্ট্রোলারটি লাগানো প্রায় শেষ। এখন আমি ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণের মিটারটা ওইটা লাগিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে সেট করে নিচ্ছি অপর সাইডে। তারপর দেখতেই পাচ্ছেন আমি হোল্ডারটি ভালোভাবে সেট করে নিচ্ছি এবং গাম লাগিয়ে এটা ভালোভাবে জোড়া দিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো জিনিস সেট করা প্রায় শেষ। এখন আমি তারগুলো ভালোভাবে একটি আরেকটির সাথে জয়েন্ট দিয়ে দেবো। তো জয়েন্ট দেওয়ার পর ভালোভাবে ট্যাপ লাগিয়ে নিচ্ছি যাতে কোনো লিক টিক না থাকে তারের ভিতরে। তো আমাদের ইনকিউবেটরের কাজটা প্রায় শেষ বললেই চলে। তো এখন আমাদের ফাইনাল লুকটা দেখানোর পালা যে আসলে ইনকিউবেটরটা চালু হয়েছে কিনা। মাশাআল্লাহ, তো দেখতেই পারছেন আমাদের ইনকিউবেটরটি সঠিকভাবে চালু হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে, আমরা এইটুকু আশা করিনি যে এতটা সুন্দর হবে, ভালো হবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কয়েল পাখির ডিমগুলো কিভাবে বসালাম এবং কন্ট্রোলার কিভাবে সেট করলাম, সবকিছু পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মের বারাক্কা দান করে। তো আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।